আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে আপনারা ইমো অ্যাপ্লিকেশনের রিংটোন পরিবর্তন করতে পারবেন। তো আমরা অনেকে ইমো অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে থাকি, তো আমরা জানি না কিভাবে ইমোর রিংটোন পরিবর্তন করে। ইমোতে সাধারণত প্রত্যেকটি ফোনে একই রকম রিংটোন বাজে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিং অপশন থেকে ইমোর রিংটোন চেঞ্জ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক ইমোর রিংটোন আমরা কিভাবে চেঞ্জ করব। তো ফার্স্টে এই জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনে যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে বন্ধুরা, সেই ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এই যে আপনারা এই পাশে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন সেইটার উপরে ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন: নিউ গ্রুপ চ্যাট, অ্যাড ফ্রেন্ড, স্ক্যান কিউআর কোড এবং মোর। এই মোর অপশনটিতে ক্লিক করবেন। তো মোর অপশনটিতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং নামে যে অপশনটি আছে সেটার উপর ক্লিক করবেন। তো সেটিং নামের অপশনটিতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশনের উপর ক্লিক করবেন। তো নোটিফিকেশনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কলস নামে যে অপশনটি সেটার উপর ক্লিক করেন। তো এটার উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রিংটোন। তো রিংটোনের উপর ক্লিক করেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য রিংটোন আছে বন্ধুরা। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছা মতো রিংটোন পরিবর্তন করতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি রিংটোনগুলো আপনাদের একটু শোনাই। তো দেখতে পাচ্ছেন অসংখ্য রিংটোন আছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ফোনের যে সকল রিংটোনগুলো আছে সেগুলো রাখতে পারেন, বা যদি চান আপনাদের ফোনের গ্যালারির থেকে নেট থেকে ডাউনলোড করা কোনো রিংটোন নামাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কলার টিউন ডিফল্ট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে রিফ্রেশ বাটনের উপরে এখানে এই জন্য আপনাদের ফোনে নেট কানেকশনটি লাগবে। তো এটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকে আপনারা চাইলে আপনাদের ফোনের যে সকল তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ লাইক দিয়ে দেবেন।